তো বন্ধুরা এবার লাল লাল ঝাল ঝাল মাংস নয়, এবার একটু সাদা সাদা এরকম চিকেনের একটা রেসিপি বাড়িতে বানিয়ে দেখো। এই রেসিপিটার নাম হচ্ছে দই চিকেন। কী করে বানাচ্ছি প্রসেসটা দেখে নাও। তো আমি এখানে 500 মতো মাংস নিয়েছি, যেটাকে ধুয়ে একদম ফ্রেশ করে নিয়েছি। ওপরে ম্যারিনেশনের জন্য 1 চামচ নুন, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1/2 চামচ জিরে গুঁড়ো, 1/2 চামচ ধনে গুঁড়ো, একটুখানি গরম মশলা গুঁড়ো আর 100 গ্রাম মতো ফেটানো দই, উপর দিয়ে 1 চামচ মতো সাদা তেল, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর এখানে শুকনো লঙ্কা দেবো না, যেহেতু মাংসটা সাদা হবে। এটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর 40 মিনিট মতো রুম টেম্পারেচারে রেখে দাও। তারপরে কড়াইতে একটু সাদা তেল আর 1 চামচ ঘি দিয়ে গোটা গরম মশলা দিয়ে এটাকে একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আদা রসুনের পেস্ট দিয়ে এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেবে। এটাকে ব্রাউন রং করবে না, জাস্ট একটু হালকা নেড়ে চেড়ে নেওয়ার পরে ওপরে সমস্ত মাংসগুলোকে দিয়ে দিতে হবে। দেখো মাংসগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে মশলা ধোয়া জল দিয়ে সেটাকে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দাও। ঢাকা দিয়ে কম করে 40 মিনিট রেখে দাও। তারপর ঢাকা খুলে 1 বাটি মতো দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলেই দুর্দান্ত দই চিকেনের রেসিপি তোমাদের সামনে রেডি হয়ে গেল। এবার এটাকে ভাত দিয়ে, রুটি দিয়ে, যেটা দিয়ে ইচ্ছা খাও সেটা দিয়ে খেতে ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর মাংসটা দেখানো খুবই সফট আর খুবই সুস্বাদু খেতে হয়েছে। হাত দিয়ে ধরলে দেখা খুলে